আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে তেলের পিঠা রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি বানাবো, আমি খাবো, আমি রিভিউ করব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করা যাক। প্রথমে 2 কাপ চাউলের গুঁড়ার সঙ্গে আমি 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। সেখানে সামান্য কালিজিরা আর 1 চিমটি লবণ অ্যাড করছি। তো এই দুটো অপশনাল, আপনারা এখানে অ্যাড করতেও পারেন, নাও পারেন। তারপর শুকনো উপকরণগুলো ভালোভাবে নেড়ে নিতে হবে। আর আপনারা যারা যেভাবে যে পরিমাণ চিনি খান সেভাবে চিনিটা ব্যবহার করবেন। আমার বাসার সবাই চিনিটা বেশি খায়, তো এই জন্য আমরা সবসময় চিনিটা বেশি ব্যবহার করি। তো শুকনো উপকরণগুলো ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমার আগে থেকে জাল করে রাখা দুধটা আস্তে আস্তে অ্যাড করব। আর আস্তে আস্তে নেড়ে এখানে পিঠা বানানোর জন্য যে গোলাটা সেটা তৈরি করে নেব। আপনারা এই পিঠার গোলাটা তৈরি করার জন্য সবসময় হাতের ব্যবহার করবেন। হাত দিয়ে মাখালে উপকরণগুলো খুব সুন্দরভাবে একে অপরের সাথে মিশে যায়। তো এর ঘনত্ব হবে একটু মোটা ঘনত্ব হবে, যেন হাতের সঙ্গে লেগে থাকে এরকম। এর কিন্তু ঘনত্বটা খুব ভালোভাবে জানতে হবে। তো আমি 1 ঘন্টা রেস্টে রাখছিলাম। রেস্ট থেকে 1 ঘন্টা পরে দেখি এরকম হয়েছে। দেখুন ঘনত্বটা কিন্তু আরেকটু বেড়ে গেছে। এর ঘনত্বটা আমি চাউলের গুঁড়া আর ময়দা দুটোই ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও বানাতে পারেন। চুলায় তেলটা গরম হয়ে গেছে, আমি সেখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। গোল চামচে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পিঠার শেপটা ভালো আসবে। দেখুন ফুলছে কিন্তু। তো এভাবে বানিয়ে নেবেন। আমি আরেকটা বানিয়েও দেখাবো। তবে আমার পার্সোনালি মতামত যে চাউলের গুঁড়া দিয়ে পিঠা বানালে সেই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। আর গমের ময়দা দিয়ে বা আটা দিয়ে বানালেও খারাপ লাগে তা না, ভালো লাগে। তবে সেটা নরম হয়, কিন্তু চাউলের গুঁড়াটা দিয়ে বেশি টেস্ট হয়। দেখুন আমার পিঠাটা কিন্তু নরম হয়েছে বেশ, ভেতরেও কিন্তু কাঁচা নেই। আমি কিন্তু এই পিঠা বানাতে গিয়ে বারবার ফেল মারে একজন। তবে চেষ্টা করলে সবই হয়, আপনারাও চেষ্টা করেন, পারবেন। আল্লাহ হাফেজ।